ভোরের আলো ফুটতেই গ্রামের মেঠো পথে হালকা কুয়াশা নামত। শিশিরে ভেজা ঘাসে পা রাখলে ঠান্ডা ছোঁয়া লাগত, আর দূরে কাকের ডাকের সঙ্গে মিশে যেত মোরগের ডাকে ভোরের খবর। এই গ্রামটা নদীর ধারে, নাম তার শালবন। এখানে দিন শুরু হয় সূর্যের আগেই, আর শেষ হয় জোনাকির আলোয়। শালবনের মানুষগুলো খুব সাধারণ, কারও বড় বড় স্বপ্ন নেই, কিন্তু ছোট ছোট সুখে তাদের মন ভরে থাকে। কৃষক হরিপদ ভোরে উঠেই মাঠে যান। কাঁধে কোদাল, মাথায় গামছা, মুখে একরাশ আশা। তার জমিতে ধান পাকে ধীরে ধীরে, যেমন ধীরে ধীরে পাকে মানুষের মন। মাঠের আল ধরে হাঁটতে হাঁটতে তিনি আকাশের দিকে তাকান, মেঘ দেখেন, বাতাসের গন্ধ নেন। বৃষ্টি হবে কি না, তিনি তা বোঝেন চোখ বুজেই। হরিপদের ঘরে অপেক্ষা করে তার স্ত্রী সরলা। চুলে সিঁদুর, চোখে শান্তি। সে চুলোয় হাঁড়ি বসায়, চাল ধোয়, সবজির খোসা ফেলে উঠোনে বসে তার মেয়ে রিমঝিম বই পড়ে। স্কুলে যাওয়ার আগে সে কবিতার লাইন আওড়ায়, মাঝে মাঝে ভুলে যায়, আবার হাসে। সরলা বলে, পড়াশোনা করলে দূরে যাবে নাকি? রিমঝিম বলে, দূরে গেলেও ফিরব, এই মাটির কাছে। গ্রামের মাঝখানে আছে এক প্রাচীন বটগাছ। তার ছায়ায় বিকেলে বসে গল্প হয়। কেউ বলে ফসলের কথা, কেউ বলে নদীর ভাঙ্গনের কথা, কেউ আবার বলে পুরনো দিনের গল্প। বটগাছটা যেন সব শোনে, কিছু বলে না। তার শেকড় মাটির গভীরে, ঠিক গ্রামের মানুষের মতোই দৃঢ়। নদীটা গ্রামের প্রাণ। বর্ষায় সে উচ্ছল, শীতে শান্ত। সকালে জেলেরা জাল ফেলে, বিকেলে মাছ নিয়ে ফেরে। আজিম চাচা বলতেন, নদীকে সম্মান করলে নদীও সম্মান দেয়। একদিন বড় ঢেউ এল, অনেকের নৌকা ভাঙল, কিন্তু সবাই মিলে আবার বানাল। এখানে একা কেউ বাঁচে না, সবাই মিলে বাঁচে। বাজার বসে সপ্তাহে দুদিন। সেই দিনটায় গ্রামটা একটু বেশি রঙিন হয়। শাকসবজি, চালডাল, মিষ্টির দোকান, সব মিলিয়ে কোলাহল। ছোট ছেলেরা কাচের চুড়ি দেখে, মেয়েরা চুলের ফিতা বেছে নেয়। দোকানদারদের হাঁকডাক, হাসি আর দর কষাকষির মাঝে দিনটা উড়ে যায়। বিকেলে স্কুল ছুটির পর মাঠে খেলা। কেউ দৌড়ায়, কেউ লুকোচুরি খেলতে ব্যস্ত। গাছের ছায়া লম্বা হয়, পাখিরা ফিরতে থাকে। তখন গ্রামের আকাশটা নরম রঙে ভরে যায়। হরিপদ কাজ সেরে বাড়ি ফেরেন। হাত মুখ ধুয়ে উঠোনে বসে। সরলা চা দেয়, রিমঝিম দিনের গল্প শোনায়। এই সময়টুকুতে দিনের ক্লান্তি গলে যায়। রাতে বিদ্যুৎ কখনো থাকে, কখনো থাকে না। না থাকলে হারিকেন জ্বলে, তার আলোয় ছায়া নাচে দেয়ালে। দাদু গল্প বলেন, রাজা রানী নয়, গ্রামের মানুষের গল্প। কিভাবে সবাই মিলে খাল খুঁড়েছিল, কিভাবে বন্যায় একে অন্যের হাত ধরেছিল। গল্প শুনতে শুনতে ঘুম নামে, আর বাইরে জোনাকি জ্বলে। শালবনের জীবনে দুঃখ আসে, কখনো খরা, কখনো বন্যা। ফসল নষ্ট হলে চোখে জল আসে, কিন্তু ভেঙে পড়ে না কেউ। পরদিনই নতুন করে বীজ বোনা হয়। এই গ্রামে আসা কখনো শুকায় না, মাটির মতোই সে উর্বর। একদিন শহর থেকে লোকেল বলল, এখানে কারখানা হবে। কেউ ভয় পেল, কেউ ভাবল কাজ হবে। বটগাছের ছায়ায় বসে অনেক কথা হল। শেষে ঠিক হল, নদী আর মাঠ বাঁচিয়ে তবেই উন্নতি। গ্রাম নিজের পথ নিজেই বেছে নিল। সময়ের সঙ্গে শালবন বদলায়, নতুন ঘর ওঠে, পুরনো দেয়াল ভাঙে। তবু ভোরের কুয়াশা, মেঠো পথের গন্ধ, মানুষের মুখের হাসি একই থাকে। এই গ্রামে সুখ খুব বড় নয়, খুব ছোট নয়। সে থাকে মাটির ভেতর, মানুষের হাতে, আর একে অন্যের পাশে দাঁড়ানোর মধ্যে। রাত গভীর হলে আকাশে তারা জ্বলে। শালবন তখন শান্ত, ঘুমের ভেতরেও গ্রাম স্বপ্ন দেখে। ফসলের, নদীর, মানুষের। আর ভোর হলে আবার শুরু হয় সেই চেনা জীবন, যেখানে মাটির গন্ধেই লেখা থাকে সুখের।